আসসালামু আলাইকুম। শান কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম জানাই। যে মোরগটা একটু আগে দেখতে পেয়েছেন সেই মোরগটাই জবাই করা হয়েছে। এই তো মায়ের হাতের পালিত এই মোরগটা দেখতে কিন্তু বেশ সুন্দর, আর বাড়ির জিনিস রান্না করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। মোরগটা জবাই করার পর এখন কেটে নেওয়া হচ্ছে। আর বাবার বাড়ি আজ মাটির চুলায় এই মোরগটাই আমি রান্না করব, সেই রেসিপিটাই আজকে শেয়ার করেছি। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। মোরগটা কেটে নেওয়ার পর আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি প্রায় 2.5 কাপ বা একটু বেশি হতে পারে পেঁয়াজ কুচি এবং স্বাদমতো কাঁচামরিচ। ঝালটা অবশ্যই কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে এই গোশের গ্রেভিটা অনেক বেশি ঘন হবে, আর সেইটা কিন্তু গরম গরম চিতই পিঠার সাথে খেতে খুব ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আজকে বাড়িতে আরও অনেক বেশি রান্না বাড়া হচ্ছে, পাশে গরুর গোশত রান্না করা হচ্ছে এবং চিতই পিঠাও বানানো হবে। তাই আমি ভাবলাম একসাথেই বসিয়ে দিই, এতে করে কাজটা সহজ হয়ে যাবে আর ঝটপট রান্নাও হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা আগে তেলে ভেজে নিয়ে তারপরে কষিয়ে গোশতটা রান্না করতে পারেন। আমি এখন দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ করে হলুদ, ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। হাতে যদি কম সময় থাকে ঠিক এভাবেই ঝটপট সহজভাবে রান্নাটা তৈরি করে পরিবারের সবাই মিলে কিন্তু পরিবেশন করতে পারেন। অনেক সময় দেখা যায় বাসায় মেহমান আসলে অনেক কিছু রান্না বাড়া হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের সব সময় একভাবে রান্না করাটাও সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্যই আমি এভাবে রান্না করছি। আর এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আর 3 টুকরা দারুচিনি, 4-5টা এলাচ এবং 2-3 টুকরা লবঙ্গ। কড়াইটা কালো থাকার কারণে লবঙ্গটা কিন্তু দেখা যাচ্ছে না, বাট এলাচটা কিন্তু দেখা যাচ্ছে। এবারে সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই অবস্থায় হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন, তাহলেই হবে। প্রথমে আমি খুন্তি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু হাতের সাহায্যে মিশিয়ে নেব। আর এভাবে মিশিয়ে রান্না করলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবারে হাত দিয়ে আমি 3 মুঠ করে সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনার হাতের কাছে যদি সরিষার তেল না থাকে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবারে আমি সরাসরি চুলায় চলে এসেছি, আর স্বাদ মতো লবণ দিয়ে অনবরত নেড়ে চেড়ে প্রায় 8 থেকে 10 মিনিট আমি মিডিয়াম আঁচে কষিয়ে নেব। চুলার রান্না মিডিয়াম আঁচে বলতে বুঝিয়েছি যে কম কম জাল দিব। এদিকে আমি প্রথমে পাটখড়ি দিয়েছি। আগে পাটখড়ি এবং পাতা দিয়ে জালটা খুব ভালোভাবে ধরিয়ে নিলাম, তারপরে আমি লাঠি দিব। পাটখড়ি দেওয়ার কারণে জালটা কিন্তু খুব ভালোভাবে জ্বলে উঠেছে। এবারে আমি ডাল দিয়ে দিব, আর ডালটা দিয়ে মিডিয়াম টু লো আছে আমি কষিয়ে নিয়েছি 8 থেকে 10 মিনিট। সেদ্ধ করার জন্য যতটুকু পানি দরকার ঠিক ততটুকু পরিমাণ করে পানি দিয়ে দিলাম। আপনারা পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। যেহেতু দেশি মোরগ, এটা সেদ্ধ করতে একটু বেশি পানির দরকার হয়। যদি ছোট বা জালি মোরগ বা মুরগি হতো সেটার জন্য কিন্তু পানি এত বেশি দরকার হতো না। এদিকে কিন্তু আমি ডালগুলো দিয়ে দিয়েছি। ডালগুলো দিলে কিন্তু এই জালটা নিভে যায় না, মাঝে মাঝে শুধু মেহগনির পাতাটা দিব, তাহলেই হবে। তো এবারে আমি কষিয়ে নিব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যায়ে কিন্তু মোটামুটিভাবে অনেকটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর 8 থেকে 10 মিনিট পরেই নামিয়ে নেব। মাটির চুলায় যেহেতু রান্না করছি অনেক বেশি ধোঁয়া উঠছে। মাটির চুলায় রান্না করলে আসলে অনেক বেশি ধোঁয়া হয়, যার কারণে হচ্ছে ক্লিয়ারলি ভালোভাবে দেখানো যায় না। আর এখন আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এখন আমরা গরম গরম চিতই পিঠার সাথে এই দেশি মোরগটা সবাই মিলে খাবো একসাথে। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, চলে যাচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। মাটির চুলায় এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।